ভেড়ার এই একটা বেনিফিট, জি স্যার। এই যে ও ডাক দিয়েছে একটা পালের যেদিকে গেছে, আমরা যেটা আমাদের বাঙালির নেচার আছে, দুই রকমের এটা আবার ইয়ে আছে দেখুন। এগুলো স্যার তাইলে কোনগুলো উন্নত জাতের স্যার? এগুলো উন্নত বলতে আমাদের এই অঞ্চলের জন্য এইগুলো বেটার দেশির জন্য, কারণ এই দেশি জাতের আপনার একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, এরা বছরে মিনিমাম 2 বার বাচ্চা দিবে এবং এদের খাদ্য খরচ কম, ম্যাক্সিমাম এরা চড়ে খাবে। আর এদের হচ্ছে যে বাচ্চাটা হচ্ছে সে বাচ্চাটাও কিন্তু আপনার করে কি বলে খুবই তাড়াতাড়ি বড় হয় এবং 1 বছর নিচে এটাকে আমরা ল্যাম্ব বলতেছি, যেটার মধ্যে আসলে ফ্যাট নাই নাই। এই ল্যাম্বের মিটটাই কিন্তু আমাদের যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু উপকারী, হার্টের পেশেন্ট হোক আর পেশেন্ট হোক, তাদের যেহেতু কোলেস্ট্রল একদম খুবই কম, এই জন্য এই যে সাদা কালো এর মধ্যে কোনো পার্থক্য আছে নাকি? সাদা কালো এটা আসলে রং হয় আপনার, মানে এই 2 রকমের এই জাতের 2টা কালার আছে। আচ্ছা আচ্ছা। একটা সাদা আর একটা যে কালো, এবং তার মধ্যে এটা দেখছেন এই যে দেখছেন এটা কান নাই। হ্যাঁ, এটাও আমাদের সবচেয়ে ভালো মানে ভালো বৈশিষ্ট্যের এটা আর কি। যেগুলো কান নাই সেগুলো হলো মানে এটা হলো অরিজিনাল। হ্যাঁ, আর ওইটাও আছে 2 রকম, এটা হয়তো কিছুটা ক্রস হতে পারে, কিন্তু এই যে কানগুলো ছোট ছোট, আমাদের এই যে ব্ল্যাক বেঙ্গল দেখেন যেমন কান একদম খাড়া থাকে, খাড়া না, কিন্তু এগুলো ছোট কান আর একবার কান নাই, এদের রুডিমেন্টারি বলে। এই 2টাই বৈশিষ্ট্য আমাদের এই বরেন্দ্রনাথ তবে ভেড়া আছে। এবং দেখুন এদের খাবার কিন্তু এটা সাপ্লিমেন্টারি খাবার দেওয়া হয়েছে আমাদের এখন, এই চড়েই খাবে, এই যেহেতু এই থাকে। আর বড় যে এক মহিলা কিন্তু ওই ভেড়া পালতেছে, ছাগল যদি এক মহিলাকে কিন্তু অনেক তার পরিশ্রম হতো। মানে একজনই আসলে এখানে স্যার কতগুলো আছে স্যার? মোটামুটি এখন আমাদের আছে প্রায় 29টা, ছোট বড় মিলে 29টা, একজনই দেখাশোনা করছে। আপা একটু এদিকে আসেন, কথা বলি একটু। আসেন, খাবার এখানে আসেন স্যার। এগুলোর ওজন কত হবে আনুমানিক? যেমন এইটা আমাদের ধরেন বড় যেটা, এটা হ্যাঁ এটা হয়তো এটা মেল না ফিমেল, মেল থাকলে অবশ্যই সিং হবে, ফিমেল। আচ্ছা আচ্ছা। এটা 26-27 কেজি টোটাল ওয়েট হবে হয়তো। আচ্ছা আচ্ছা। এটা হ্যাঁ 26-27, হ্যাঁ ও লোম যদি খাড়া আছে। তো এটার মাংস হবে হয়তো আপনার 12 কেজি, কিন্তু লাইভ ওয়েট হবে হচ্ছে আপনার 26 কেজি হয়তো। দাদা একটু হেল্প করেন, আসেন। আমি একটু ওই যে মেজারমেন্টটা দেখানোর জন্য একটু হাইট একটু ধরেন, ভিডিও করেন। স্যার তাইলে এটা মানে যদি ইয়াটা কিভাবে হাইটটা এইভাবে ওর মানে কি এই হাইট যদি ধরি, হ্যাঁ ওই আপনি ছেড়ে দেন, হ্যাঁ ওইটা ধরেন। 2 ফিট মতো, 18 ইঞ্চি থেকে 2 ফিট। মানে ওগুলো স্যার বয়স কেমন তাহলে? ওইটা না ওইগুলো একটু আগের, তো ওইগুলো হয়তো 2 বছর 2.5 বছর হবে। এবারে ইয়াং যেগুলো মানে যদি আমি নিতে চাই বা ইয়ার জন্য, তাহলে ইয়াং যেমন এই যে আমাদের এইটা তো মনে হচ্ছে ইয়াং নাকি? ওটা বয়স আমাদের একদম এই আমাদের এখানে পরে বাচ্চা হয়, এইটা তো পরে, তার আগে এটার আগের বাচ্চা হয় ওইটা না? হ্যাঁ এই যে বাচ্চা আছে, না বাচ্চার আগের, এর আগে প্রথম বাচ্চা হয়। মানে এখন যদি শুরু করার জন্য স্যার নেওয়া হয়, হ্যাঁ মানে যে না যেগুলো এই বড়টা থেকে একবার যে বাচ্চা হয়ে বড় হয়ে গেছে না, হ্যাঁ ওখানে ভিতরে আছে, ভিতরে ওইগুলো সব কত বড় হয়েছে? কত বড় হবে না? না এগুলো তো আমাদের দেওয়া হলো না স্যার, হ্যাঁ দিয়ে দেওয়া হলো না। হ্যাঁ, কিন্তু এইটা হয়তো আপনার আমাদের মানে আর্লি, এটা আপনার এটা ইয়াং। দাদা একটু পাশে চলে আসেন দাদা, এটা ইয়াং। মানে এখন যদি খামার এইদিকে চলে আসেন দাদা, একটু এইটা একটু দিয়ে দেবেন। এই ধরনের আমাদের নিয়ে করতে হবে, এই ধরনের নিয়ে করতে হবে। একবারে হয়তো বাচ্চা দিয়েছে বা দিবে। এগুলো মোটামুটি একই হাইট, কাছাকাছি 17 ইঞ্চি বা 17.5 ইঞ্চি, 20 21 ইঞ্চি 22 ইঞ্চি, 21-22 ইঞ্চি। আর যদি মেজারমেন্টে এদিকে আসি 36। এটা ধরেন যে ইন জেনারেল, কিন্তু এটা মাপ আবার আমাদের অন্যভাবে নেই। কিভাবে এটা আপনার উইদার মাপ আছে বিভিন্ন আমাদের এক্সপেরিমেন্টাল, তবে আপনি ইন জেনারেল জানা যায়। মানে 2 ফিটের উপরে এটা। আর এই ভেড়ার একটা আমাদের ওজনেরই ছিল ইয়া,
জাতের কাছে আমরা সরাসরি ওজন করা যায়। সরাসরি ওজন। হ্যাঁ এই আপনার ওই ঢুকাই দিয়ে জি জি জি। আপনার দড়ি ঢুকাই দিয়ে আমরা সরাসরি ওজন নিতে তাহলে এই সাইজের গুলো হলো মানে খামার শুরু করার জন্য বা এগুলোর জন্য পারফেক্ট। পারফেক্ট। এই হয়তো নেক্সট আপনার এই যে একটা বাচ্চা হয়েছে বা পেটে বাচ্চা আছে, এগুলো পেটে বাচ্চা আছে, বাচ্চা আছে। আর স্যার মানে এমনি রেশিওটা কেমন, যদি মানে মেল ফিমেল যদি আমি ইয়া করি, ধরেন যে আমি যদি 20টা দিয়ে শুরু করি তাহলে কয়টা মেল কয়টা ফিমেল? এটা হলো বলে 9:1। হ্যাঁ, যে আপনার 9টা ফিমেলের জন্য একটা মেল লাগে, 9টা ফিমেল। এটা হচ্ছে হাইস্ট। আচ্ছা আচ্ছা। আর আপনি যদি প্রোডাকশন ভালো, এটা বেটার আর কি। better। আর এর চেয়ে যদি আমি থাকে তো আমরা কোনো জায়গায় হয়তো আমরা একটু বেশি রেখেছি। আর পাঁচটা আসলে 9:1 হচ্ছে বেটার, 9টা ফিমেল একটা মেল, তার জন্য আর কি সবচেয়ে ভালো আর কি এটা। আর বেশি যদি আপনার আবার বড় ফ্লক হলে পরে মেলটাকে তখন এই যে একটা বেশি মেল হলে পরে সেটা আবার বেঁধে রাখতে হবে, তা না হলে যে আরেকটা মেল থাকবে না, ওরা ফাইট করতে এখন কিন্তু। আচ্ছা আচ্ছা। একটা মেল থাকাতে ফাইট করছে না, একাধিক হলে ও মেলে ফাইট করবে। থ্যাংক ইউ। দিচ্ছে না, তাহলে ঠিক আছে।